সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ 7ই জুলাই, রোজ শুক্রবার। সবাইকে জানাই জুম্মা মোবারক। কাছেও দূরে যে যে স্থান থেকে জিনিয়া ডেইরি ফার্মের প্রোগ্রামটি দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। পূর্বের নয়, এ সপ্তাহে নতুন কালেকশন করা দুইটা হলস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী দেখাবো। তো কোন গাভীটার দুধ কতটুকু, কোন গাভীটার দাঁত কয়টা, আর কতদিন ধরে বাচ্চা ডেলিভারি হয়েছে, এ ব্যাপারে বিস্তারিত আলাপ আলোচনা করব। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। দর্শক, প্রথমে যে গাভী দেখাচ্ছে, একটা গাভীটা 4 দাঁত, প্রথমবারের মতো বাচ্চা প্রসব করছে, ষাঁড় বাচ্চা। দর্শক, খুবই ভালো মানের একটা গাভী, আপনারা সবাই দেখতে পারতেছেন। আমার মুখের কথাই না, যারা অভিজ্ঞ খামারি, গরু সচরাচর সবাই চেনেন, ফোনের মাধ্যমে দেখার পরেও চেনেন অবশ্যই। এই গাভীটার থেকে এই বিয়ানে আমি দুধ পাচ্ছি দর্শক 15-16 লিটার। তো আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গার থেকে এসে আমার খামারে একদিন থেকে, মানে আমার বাসায় থেকে দুধ দহন করে ক্রয় করতে পারবেন। 16 লিটার দুধ আছে। এই যে ষাঁড় বাচ্চা দর্শক, বাচ্চাটাও খুবই ভালো পার্সেন্টেন্সের ষাঁড় বাচ্চা হয়েছে আর কি। রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা হয়েছে। বাচ্চাটার বয়স আজকে 8 দিন। দর্শক, এই গাভীটার দাম চাচ্ছে আমি 1,90,000 টাকা একদম। দ্বিতীয় নাম্বার যে গাভী দেখাচ্ছি দর্শক, গাভীটা হলস্টিয়ান ফ্রিজিয়ান, 2 দাঁত, প্রথমবারের মতো বাচ্চা প্রসব করছে। বাচ্চার বয়স আজকে এই 4 দিন শেষ হয়, 5 দিন হচ্ছে। এটাও রেড ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে, কিন্তু গরুটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ হলস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গরু। এই গাভীটার থেকে এই বিয়ানে দুধ পাওয়া যাবে আমি আশা করতেছি 18 লিটার। তো যারা মনে করতেছেন আমি প্রথম বিয়ানোর গাভী দিয়ে খামার শুরু করব খুবই ভালো জাতের, তারা আমার এই গাভী দুইটা সংগ্রহ করতে পারেন। দুইটা গাভী খুবই কোয়ালিটি সম্পূর্ণ গাভী। এই গাভীটার থেকে দুধ পাওয়া যাবে দর্শক 18 লিটার, ওই গাভীটার থেকে দুধ পাওয়া যাবে 16 লিটার। এই দুইটা গাভী যদি একসঙ্গে কোনো ভাই নেয়, এই দুইটা গাভীর একসঙ্গে দাম রাখতেছি আমি 4,10,000 টাকা একদম। ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনের মাধ্যমে আলাপ আলোচনা করে ক্রয় করতে পারবেন। আর আমার কাছ থেকে গাভী কেনার জন্য সরাসরি আমার খামারে আসতে হবে, কোনো টাকা পয়সা নিয়ে না, শুধু খরচের টাকা নিয়ে আসবেন। যদি গাভী পছন্দ হয়, ব্যাংকের মাধ্যমে পুরো টাকাটাই লেনদেন হবে। আর এখান থেকে নিয়ে যাওয়ার জন্য গাড়ি আছে, আমার নিজস্ব পরিবহন আছে, আপনার বাসায় গন্তব্যস্থানে নিয়ে যাইতে পারবেন। আর জিনিয়া ডেইরি ফার্ম মূলত এটা একটা বিক্রয় প্রতিষ্ঠান।